এই দেখো আমার কিচেনের নতুন সদস্য, যেটার জন্য আমার অনেক দিনের অপেক্ষা। আর দেখো এই হচ্ছে আমার কিচেনটা, তোমরা আগেও দেখেছো, আবারও দেখালাম। আর এইগুলো দেখতে পাচ্ছ, কাল তো বকরিদ, তো তার কারণে এই সমস্ত জিনিস রাখা। আর এই দেখো কেমন লাগছে কিচেনে আমার ফ্রিজটা, অবশ্যই কিন্তু জানিও। তো চলো তোমাদের একটু খুলে দেখিয়ে দিই কেমন। এটা হচ্ছে ডিপ ফ্রিজ। এই হচ্ছে এটা, আর থার্ড পার্ট হচ্ছে এটা। দেখো তোমাদের সব দেখে দিলাম ওয়ালপুরের ফ্রিজটা, কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো টাটা।